হাই গাইস, তো আজ আমি আমার ফ্যামিলির সাথে বেরিয়ে পড়েছি নতুন ফ্রিজ কিনতে, কারণ এখন চলছে ক্রিসমাস স্পেশাল অফার। আর দেখো, আমরা এসে গেছি গ্রেট ইস্টার্নে। তো এখানে অনেক রকম ফ্রিজের কালেকশন ছিল, তার মধ্যে থেকে দেখো আমাদের এই ফ্রিজটা খুব পছন্দ হয়েছে, দেখতেও বেশ খুব সুন্দর, কিন্তু দামটা একটু বেশি হয়, আমরা সেটা কিনিনি। তো আমরা বাইরে বেরিয়ে পড়েছি অন্য দোকানে যাওয়ার উদ্দেশ্যে। দেখো এই ফাউন্টেনটা কত সুন্দর, আর রাস্তায় ফুচকার লোভ সামলাতে না পেরে ফুচকা স্টল থেকে খেয়ে নিলাম ফুচকা সবাই মিলে। এরপর এসে গেলাম সেলস এম্পোরিয়ামে, যেটা বাংলাদেশিতে আছে। এরপর ওখান থেকে দেখো আমাদের এই দুটো ফ্রিজ খুব পছন্দ হয়েছে। ফাইনালি ডিজাইনার সুন্দর পার্পল কালারের এই ফ্রিজটাই আমরা নিলাম। দেখো ভেতরটাও কত সুন্দর, দেখো অনেক স্পেসও আছে, তো আমাদের তো সবার খুব পছন্দ হয়েছে। ফাইনালি এটাই আমরা ফাইনাল করলাম, এটাই নিয়ে নিলাম। দুদিনের মধ্যে বাড়িতে পৌঁছেও যায় ফ্রিজটা ডেলিভারি। দেখো এখানে বিল পে করা হচ্ছে। এরপর বেরিয়ে পড়লাম, রাস্তায় গরম গরম জিলিপি ভাজছিল দেখে জিলিপি আমরা নিলাম, বাড়ি গিয়ে খাবো বলে। এরপর ডিনারটাও করে নিলাম, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এরপর বাড়ি এসে গেলাম, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।